আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বেবি চিকেন লেগস দিয়ে কি বানাবো, উইংস বানাবো। এটাকে কি বলবো আমি জানি না, উইংস বলবো নাকি চিকেন লেগ ফ্রাই বলবো। সব মশলা আমি অ্যাড করে দিলাম, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, একটু কালার, লবণ অ্যাড করে নিলাম, কিছু কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। এটাকে এখন আমি ভালোভাবে মিক্স করে নিব। নাদিয়া, ইউ ওয়ান্ট টু ইট চিকেন লেগস? লুক মাম্মি মেকিং চিকেন লেগস ফ্রাই। মিক্স হয়ে গেল, ভালো করে মিক্স করে নিলাম। এখন আমি এটাকে তেল গরম করে গরম তেলের ভিতরে ফ্রাই করে নিব। কালারটা সুন্দর হয়েছে। আমি অল্প আঁচে স্লোলি চিকেন লেগগুলোকে ভেজে নিব। এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিলাম, কি সুন্দর কালার হয়ে গেছে। নোভা, you want to eat chicken legs fry? Yes. Look, It's here in the yeah, kitchen. it's spicy. Look, mommy cooking. Already done. You want to see? Yeah. Nice color? Yeah. Yummy. Mommy. What am I like? Mommy. Yes. Stand up in your back. আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো করে দেখে আমাকে লাইক কমেন্ট করবেন, কেমন হলো জানাবেন। ইয়েস মামা।